একটা কথা বলবি না, ঠিক আছে। আমরা 3 বন্ধু এসেছিলাম এসেছিলাম সিলেট ঘুরতে। অনেক বড় আশা নিয়ে এসেছিলাম এই সিলেট শহরে, যে অনেক কিছু দেখবো, ঘুরবো। কিন্তু যাত্রা পথেই, অর্থাৎ প্রথম গন্তব্যস্থল মাধবকুণ্ড যেখানে আসার ইচ্ছা ছিল, সেখানে আসার পরে আমাদের ছোট্ট একটা দুর্ঘটনায় আমাদের সমস্ত কিছু হ্যাঁ, যা বলতেছিলাম, মাধবকুণ্ড আসার পর আমাদের সমস্ত আশা ভরসা সমস্ত মানে একটা অ্যাক্সিডেন্ট আমাদের সকল আশাগুলোকে নিরাশায় রূপান্তরিত করে দিয়েছে। গার্লফ্রেন্ড হয়ে গেছে, সব গেছে, 2টা গার্লফ্রেন্ড গেছে, যা চলো আমি দাঁড়া, এই যে আমাদের মিজান ভাই দেখছেন, আমাদের যতটা না দুঃখ লাগছে তার থেকেও দ্বিগুণ দ্বিগুণ বেশি তার দুঃখ লাগছে। কারণ এই যে লোকটি দেখছেন, এই লোকটির সর্বশান্ত চলে গেছে।